হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। অনেকদিন পরে আপনাদের মাঝে ফিরে এলাম। আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। দেখতেছেন ছাতা নিয়ে বাইরে হইলাম, বৃষ্টি পড়তেছে অল্প অল্প। আজকে আমি একটা কাজে যাচ্ছি। কাজে বলতে আমার কয়েকদিন পরে একটা শর্ট ফিল্মের শুট আছে, ওখান থেকে আমি কিছু জিনিস কিনা লাগবে, তাই বাইর হলাম জ্বরের দিনেও। আশা করে আপনাদের সবার ভালো লাগবে। আমরা মানুষগুলো আসলেই খারাপ। আমি এখন আসি হচ্ছে একটা পাবলিক বাসে। আপনারা দেখতেছেন কি অবস্থা। মানতেছি লকডাউন, সব খোলা, কিন্তু তাই বলে আমাদের সামাজিক দূরত্ব না মেনে এভাবে চলতে হবে এটা কোনো কারণ নেই। কী অবস্থা দেখতেছেন আপনারা। আমি এখন আসি হচ্ছে বার্ক বিল্ডিং মোড়ে। আমি যেহেতু আজকে শখবাজারের দিকে যাব, তাই আমি লেগুনার জন্য অপেক্ষা করতেছি। অনেকক্ষণ দাঁড়ানোর পর লেগুনা একটা পেলাম। আমি আজকে চকবাজারে যাব। চকবাজার থেকে কিছু জিনিস কিনা লাগবে। আপনারাও আমাদের সাথে থাকেন, নতুন অভিজ্ঞতা। বৃষ্টির কারণে রাস্তাঘাট খুব খারাপ আজকে। আসলে বৃষ্টি না, আমাদের এদিকে একটা ফ্লাইওভারের কাজ হচ্ছে, তাই রাস্তাও অনেক ছোট হয়ে গেছে। আশা করি কয়েকদিনের ভিতরে নতুন ফ্লাইওভার হবে, সব ঠিকঠাক হয়ে যাবে। আমি এখন আসি হচ্ছে টাইগার পাশে। দেখতেছেন লেগুনাটের জার্নি আজকে কি অবস্থা হচ্ছে। অবশ্যই মজাও লাগতেছে অনেক দিন পর। জামাল খান পিছনে ফেলে চলে এলাম, আপনারা দেখলেন। আর আমাদের বেশিক্ষণ সময় লাগবে না চকবাজার পৌঁছাতে। আশা করি আপনাদের সবার ভালো লাগতেছে আমাদের সাথে। এই হচ্ছে আমার প্রাণপ্রিয় ক্যাম্পাস হাজী মোহাম্মদ মহসিন কলেজ। করোনার কারণে বন্ধ। কয়েকদিন পর যদি শিক্ষা প্রতিষ্ঠান খোলা হয় তাহলে দেখা হচ্ছে তোমার সাথে। আমরা চকবাজার থেকে এখন বাকলিয়ার দিকে যাচ্ছি এক বড় ভাইয়ের বাসায়। ওনার কাছ থেকে একটা জিনিস আনতে হবে। আমরা বাকলিয়া থেকে ব্যাক করে আবার 2 নম্বর গেটের দিকে রওনা দিলাম। ওখানে আমার এক ছোট ভাই এবং ছোট বোন ওয়েট করতেছে আমার জন্য।
দেশের অবস্থা কিন্তু এখনও খুব খারাপ। আপনারা যে যেখানে যান সবাই মাস্ক পরবেন, তাই আমরাও আজকে মাস্ক খুলব না। আপনারা সামনে যে গিটারটি দেখতেছেন এটি হচ্ছে বাংলাদেশের সঙ্গীত জগতের কিংবদন্তি একজন শিল্পী আইয়ুব বাচ্চু স্যারের রূপালী গিটার। আপনারা রূপালী গিটারের দিয়ে অনেক গান শুনেছেন। এরা হচ্ছে আমার ছোটো ভাই এবং ছোটো বোন, যাদের টানে আমি চকবাজার থেকে রিক্সায় করে আসলাম। অনেক দিন পর দেখা, তাদের সাথে ভালো লাগতেছে তাদের সাথে দেখা হয়ে। আমরা এই মামার দোকান থেকে এখন তেঁতুল চা খাবো। আপনারা 2 নম্বর গেটে আসলে কিন্তু এই মামার থেকে চা না খেয়ে যাবেন না। শাক না খেয়ে গেলে কিন্তু অনেক মিস করবেন মামার চা। আজকে বড় ভাইটাকে নিয়ে অনেক ঘোরাঘুরি করলাম, আপনারা দেখলেন, অনেক মজা করলাম। এখন বাসায় যাচ্ছে আর ব্লগটা এখান থেকে শেষ করব আমি। আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও নতুন ভাই ব্রাদার আছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা রেখে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি।